হ্যালো বন্ধুরা, জেবি অ্যাগ্রো অ্যান্ড লাইফস্টকে সকল বন্ধুকে স্বাগত জানাই। আজ আবারও আমি চলে এসেছি সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ তোমাদের দেখাবো লকডাউনের পর যে ফার্মটা আমার কাছ থেকে মাত্র 19টা গিল্ড নিয়ে শুরু হয়েছিল, আজকে সেটা কতটা বড় হয়েছে। চলো বন্ধুরা, এবার তাহলে আমরা ফার্মটা ঘুরে দেখি। তোমরা দেখতেই পাচ্ছ যে কতটা মজবুতভাবে এই কনস্ট্রাকশানটা তৈরি করেছে। উপরের ছাউনিতে লোহার স্ট্রাকচার করে রঙিন টিন ব্যবহার করেছে। ঘরগুলো 5 ইঞ্চি গাঁথনি করে করা হয়েছে আর 3.5 ফুট উচ্চতা রাখা হয়েছে। প্রত্যেকটি ঘরেরই পেছন দিক দিয়ে জল যাওয়ার জন্য এবং মল যাওয়ার জন্য ড্রেন রাখা হয়েছে। এই ভিডিওটি দেখার পরে অনেক বন্ধুরই মনে হতে পারে যে আমি এতটা বড় করে একটা শূকরের ফার্ম তৈরি করব। কিন্তু প্রথমেই বলে রাখি, তোমরা অবশ্যই একটা বড় করে শূকরের ফার্ম তৈরি করতে পারো, কিন্তু সবসময় মাথায় রাখবে যে সঠিক পরিকল্পনায় যদি শূকরের ফার্মটা তৈরি করা যায় তাহলে এর ব্যয়টা, কনস্ট্রাকশান খরচটাও অনেকটা কমানো যেতে পারে। আর এই হিউজ কনস্ট্রাকশান খরচ করে ফার্ম করে লাভবান হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম থাকবে। আর যদি তুমি এই কনস্ট্রাকশান ব্যয়টা কম করতে পারো তাহলে লাভবান হওয়ার সম্ভাবনাটাও খুব বেশি থাকবে এবং খুব দ্রুততার সাথেই এই শূকরের ফার্মের যে বিজনেসটা, এটা লাভবান হতে পারবে। এই ফার্মটিতে মোট 3টে রো করা হয়েছে। সাইডের 2টো রোতে কেবলমাত্র মাদা রাখার জন্য এবং কিছু বাচ্চা রাখার জন্য, আর মিডিলের রোতে রেডি মাল এবং যখন মায়ের দুধ থেকে বাচ্চাগুলো ছাড়ে সেগুলোকে রাখানোর জন্য তৈরি করা হয়েছে। এই ফার্মের 2 সাইডের যে ঘরগুলো তার তুলনায় মিডিলের যে ঘরগুলো সেগুলো অনেকটাই বড়। মাংসের জন্য যে শূকরগুলো তৈরি করা হবে সেই শূকরগুলো রাখার জন্য এই যে বড় বড় ঘরগুলো একদম পারফেক্ট। কিন্তু যেই শূকরে বাচ্চা দেবে, বাচ্চা তৈরি করার জন্য বা যেই শূকরে মা শূকরকে রাখা হবে যেই ঘরগুলোয়, তার জন্য এই ঘরগুলোর আয়তনটা অনেকটাই বড় হয়ে গেছে। শূকর সম্পর্কে অনেকেরই কিছু ভুল ধারণা রয়েছে। অনেকে শূকরকে নোংরা প্রাণী বলে থাকে, কিন্তু আমরা যারা ফার্মের সাথে যুক্ত আছি এবং দেখে থাকবে তারা যে শূকর যেদিকটা শোয় ঠিক সেদিকটা কিন্তু পায়খানা বাথরুম করে না। আর ঠিক এই কারণেই ঘর তৈরি করার সময় ঠিক করে যদি পরিকল্পনা করা যায়, অল্প জায়গায় বেশি শূকর পোষা সম্ভব হবে। এখানে বোঝানো যেতে পারে যে 3000 স্কোয়ার ফুট জায়গাতে যতগুলো শূকর পোষা যাবে, ঠিক যদি ঠিকমতো পরিকল্পনা করা যায় সেক্ষেত্রে ওই 2000 স্কোয়ার ফুট জায়গাতেও তার চেয়ে বেশি শূকর পোষা যেতে পারে। আর 2000 স্কোয়ার ফুটের যে কনস্ট্রাকশন ব্যয় আর 3000 স্কোয়ার ফুটের যে কনস্ট্রাকশন ব্যয় অবশ্যই সেটা সেম হবে না। তাই যখন আমাদের কনস্ট্রাকশন ব্যয়টা কমে যাবে তখন প্রফিটের মার্জিনটাও অনেকটাই বেড়ে যাবে। ফার্মের প্রথম দিকে যে শূকরগুলোকে দিয়ে ফার্ম শুরু করা হয়েছিল তখন এই শূকরগুলোর ওজন ছিল 70-75 কেজি করে। বর্তমানে তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই পুরনো শূকরগুলোর ওজন মোটামুটি 300 থেকে 350 কেজি বেশি হয়ে যাবে। প্রথম যে ছেলে শূকরটা দেওয়া হয়েছিল এটা সেই ছেলে শূকরটা। শূকর যখন বাচ্চা দেয় তখন যে প্রেসার দিতে হয় তখন তারা দেয়ালের দিকে গিয়ে সেই চাপটা দেয় প্রসবের সময়। আর ওই চাপে থেকে যাতে বাচ্চা চাপা না পড়ে তার জন্য এই দেয়ালের চারিদিক দিয়ে পাইপ এবং বাঁশ দিয়ে সুন্দরভাবে 6 ইঞ্চি করে ফাঁকা রেখে করে দেওয়া হয়েছে যাতে বাচ্চা চাপা পড়ে না মরে। এটাও প্রথম দিককার যে মেল ফিমেলগুলো দেওয়া হয়েছিল তার মধ্যেই একটা ফিমেল, এটার ওজনও মোটামুটি 300 কেজির কাছাকাছি। এটা আবার প্রেগনেন্ট আছে, সেজন্য একটা আলাদা ঘরে সেপারেটভাবে রাখা হয়েছে। আমাকে অনেকেই প্রশ্ন করে যে একটা ফিমেল বা একটা মেয়ে শূকরকে কতদিন ফার্মের জন্য রাখা যেতে পারে বা কতদিন সেটা বাচ্চা দেবে। একটা মেয়ে শূকর অনায়াসে 10 বছর পর্যন্ত বাচ্চা দিতে পারে। সেক্ষেত্রে অবশ্যই যেটা নজরে রাখতে হবে যে মেয়ে শূকরটার চেহারা ফিটনেসটা ঠিক রাখার জন্য সঠিক খাবার দিতে হবে, যা হোটেল ওয়েস্টেজ দেওয়া চলবে না। একটু যত্ন করে রাখা যায় তাহলে একটা মেয়ে শূকরকে 10 বছর পর্যন্ত তার থেকে বাচ্চা নেওয়া যেতে পারে। অনেকে বলে যে ধাড়িটা পুরনো হয়ে গেলে বা মেয়ে শূকরটা পুরনো হয়ে গেলে বা বয়স হয়ে গেলে বাচ্চার কোয়ালিটি খারাপ হয়ে যায়, এই সমস্ত ভুল ধারণা। যত শূকরের ক্ষেত্রে যত পুরনো হয় এবং তার চেহারাটা যতটা ফিটনেস ভালো থাকে ততটাই তার বাচ্চা দেওয়ার ক্যাপাসিটিও বেড়ে যায় এবং বাচ্চার কোয়ালিটিও অনেকটা বাড়ে। এবং পুরনো হয়ে গেলে ধাড়িটা দুধ দেওয়ার ক্ষমতারও অনেক বেড়ে যায়, সেজন্য বাচ্চার কোয়ালিটিও অনেকটা বেটার হয়।
বন্ধুরা, গল্প করতে করতে আমরা ফার্মের একদিকটা ঘোরা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা দ্বিতীয় দিকটা দেখব যে সেখানে কতগুলো মাল রেখেছে এবং কীরকম কোয়ালিটির মালগুলো রয়েছে। ফার্মার ফার্ম শুরু করার প্রথম দিকে যে আমাদের কাছ থেকে যে গিল্ড নিয়েছিল সেগুলোর মধ্যে এটাও একটা। এটার ওজনও মোটামুটি 300-350 কেজি। যখন নিয়েছিল তখন এটার ওজন ছিল 70 থেকে 75 কেজি মতো। বন্ধুরা, তোমরা এদিকের ঘরগুলোর দিকে তাকালে তোমরা একটু খেয়াল করবে যে ঘরের ভেতরেও একটা ছোট করে পাঁচিল দেওয়া হয়েছে পেছনের দিকে। এর কারণ একটাই যে ঘরটা অনেকটাই লম্বা, তাই সামনের দিক থেকে পেছন দিকে ঢাল করার ফলে যে ড্রেনটা করা হয়েছে ঢাল করে, সেটা অনেকটাই গভীর হয়ে গেছে, যাতে এই বাচ্চাগুলো বা শূকর ওই ড্রেনের মধ্যে না পড়ে যায় সেটার থেকে আটকানোর জন্য এই পেছন দিকে এই সাইডের ছোটো ঘরগুলোর পেছন দিকে একটা 1.5-2 ফুটের একটা ছোট করে দেওয়াল দেওয়া হয়েছে, যাতে ওই বাচ্চাগুলো পেছন দিকে ড্রেনের মধ্যে পড়ে না যায়। এই দিকের ঘরগুলো ওই দিকের মতনই বেশ বড় বড়। আর এই বড় বড় ঘরে মাংসের জন্য মাল রাখার জন্য একদম পারফেক্ট, কিন্তু বাচ্চা তোলানোর জন্য যে ঘরগুলো তার চাইতে এগুলো তুলনামূলক অনেকটাই বড়। যে একটা মাদা থাকবে সেরকম একটু ছোটো সাইজের ঘর হবে, তার থেকে সেটা নয়, তার চাইতে একটু বড়ই ঘর এই সাইডের ঘরগুলো। সঠিকভাবে পরিকল্পনা করে যদি ফার্ম বানানো যায় সেক্ষেত্রে এই বড় ঘরে খাঁচা সিস্টেম করেও একসাথে অনেকগুলো ধাড়ি রাখা যেতে পারে, বা প্রেগনেন্ট মাদা একসাথে অনেকগুলোকে রাখা যেতে পারে। যেহেতু ফার্মটা অনেকটা এলাকা জুড়ে তৈরি, তাই দুদিকেই মোটর রাখা হয়েছে জলের জন্য। জলের প্রেশার যাতে ঠিকঠাক থাকে তার জন্য মাঝে মধ্যেই পাইপ লাইন করা হয়েছে এবং প্রত্যেকটা পাইপের মাথায় একটা করে কল বসানো হয়েছে। ফার্মটা অনেকটাই বড়, তাই ফার্মটা পুরোপুরি ঘুরে দেখাতে ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল। তাই পরবর্তী পার্টে আমরা দেখাবো ফার্মার কী খাওয়াচ্ছে এবং কিভাবে খাবারটা তৈরি করছে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। খুব শীঘ্রই ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।